350 লিটারের এই ফ্রিজ দুইটা করে ঢোকাই দিতে পারবেন। এই ফ্রিজটা মার্কেটে 40,000 টাকার উপরে দাম আছে, আমি আপনাকে দিব 25,800 টাকায় 8 বছরের গ্যারান্টি সহ ফ্রি হোম ডেলিভারি। 6 মাসের ভিতরে যদি নষ্ট হয়ে যায় বড় ধরনের ফুল চেঞ্জ, আপনি যদি এটা ভাঙতে পারেন তাহলে আমি আপনাকে ফ্রিজটা ফ্রি দিব। 250 লিটারের ডিপগুলো ডাবল গ্লাস সিস্টেম আছে, দুইটা কালার, একটা হচ্ছে রেড ওয়াইন আর একটা হচ্ছে ইয়েলো লেমন। 12 বছরের কিন্তু কম্প্রেসর ওয়ারেন্টি। এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম, দেখেন আস্তে আস্তে নামবে, মানে ধাপ করে পড়বে না, পড়বে না। নরমাল হিসেবে ব্যবহার করতে পারবেন, চিলার হিসেবে ব্যবহার করতে পারবেন এবং ডিপ হিসেবে ব্যবহার করতে পারবেন। যারা হচ্ছে বাজার একদম বেশি করে নিয়ে এসে একবারে মালামাল রাখেন তাদের জন্য ওই ফাস্ট কুলিং আছে, রেড ওয়াইন কালার। দেখেন উপরে ডিপ বেশ বড়, ডিপটা কিন্তু অনেক বড় ডিপ। দেখেন এটা হচ্ছে আপনার নরমাল ডিসপেন্সার আছে, একদম খোলা হয় না একদম। দেখেন দেখেন একদম 350 লিটার ফ্রিজ। যারা ফ্রিজ কিনতে চান, কখনো কি দেখেছেন অর্ধেক দামে ফ্রিজ পাচ্ছেন? এরকমটা আসলে কখনোই আমি দেখি নাই, আমি নিজেও দেখি নাই। আপনারা যারা দেখতে চান আজকের ভিডিওটা দেখবেন। নতুন ফ্রিজ 10,000, 12,000, 15,000 টাকা ডিসকাউন্ট কিভাবে সম্ভব? আবার ফ্রি ডেলিভারি, মানে বাসার নিচে গিয়ে পৌঁছায় দিয়ে আসবেন। দেখেন এরকম অসম্ভব ব্যাপারগুলো কিন্তু সম্ভব হচ্ছে আর এই এন্টারপ্রাইজ থেকে। আজকে আমরা ডিপ ফ্রিজ দেখাবো, নর্মাল ফ্রিজগুলো দেখাবো, অনেকগুলো ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো। কিছু ফ্রিজ আছে স্টক লটের, যেগুলো হচ্ছে আপনার অর্ধেকেরও কম দামে দিয়ে দেবো। কিভাবে সম্ভব ভাই? আমি আজকে আর এই এন্টারপ্রাইজে আসেন, দেখেন দিতে পারি কিনা। এক্সাইটেড আমি খুবই। পুরো ভিডিওটা আপনারা দেখলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন আসলে কি কারণে কিভাবে তারা এত কম দামে, এবং সেগুলো কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টিও আছে। আপনি যে বলবেন যে না ভাই এগুলো ডুপ্লিকেট ভুয়া প্রোডাক্ট, গ্যারান্টি ওয়ারেন্টি না, এরকমও না। ঠিক আছে, তো খুবই এক্সাইটেড আমি। প্রত্যেকটা ফ্রিজগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা কুরবানি উপলক্ষে, যেহেতু ঈদ চলে আসে, খুব অল্প সময়, এই সময়ের মধ্যে যারা ফ্রিজগুলো কিনতে চান একদম সরাসরি চলে আসবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, আপনারা আসতে পারছেন না, সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। প্রত্যেকটা ফ্রিজগুলো আমরা দেখাবো, মেইনলি স্যামসাং থেকে শুরু করে ওয়ারপুল, ওরিয়ন, গ্রি ব্র্যান্ডের আছে, konka, toshin, এক্সট্রা বিভিন্ন ব্র্যান্ড আছে। ভীষণ থেকে শুরু করে সব। এই শোরুমটা হচ্ছে কিন্তু আপনার ফ্রিজেরই শোরুম, শুধু ফ্রিজ আর ফ্রিজ। চারিদিকে যেদিকে দেখবেন শুধু ফ্রিজ। আমার মনে হয় যে যারা 5 মিশালি প্রোডাক্ট বিক্রি করে তাদের চেয়ে কিন্তু যারা শুধু ফ্রিজ নিয়ে ব্যবসা করে তাদের কাছ থেকে নিলেই সুবিধাটা বেশি। আপনি আমাদের এখানে আসলে প্রায় হচ্ছে 150 ভিতরে 150 পিস ফ্রিজ আমার এখানে ডিসপ্লে আছে। 150-এর উপরে, অনেক বড় একটা শোরুম শুধু ফ্রিজ এখানে। তো আমাদের সঙ্গে হাসান ভাই আছেন, পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন। এবং আমরা অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে শ্যামলী রিং রোড, শাম্পা মার্কেট। জি, সহজেই চিনে, একদম সহজেই চিনে, শাম্পা মার্কেটের পাশেই আমাদের দোকান। আচ্ছা, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, চিনতে না পারলেও কোনো সমস্যা নেই, জাস্ট ফোন করে কথা বলে চলে আসবেন। তো আশা করি পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের সঙ্গে হাসান ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। জি, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। তাহলে আমরা ফ্রিজ দেখানো শুরু করি, যেহেতু কুরবানি চলে আসছে। ডিপ ফ্রিজটা আমরা আগে দেখাই। আমি আগেই বলছি আমাদের এখানে কিন্তু স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুই ধরনের ডিপি কিন্তু আমাদের কাছে পাবেন, অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এবং আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের, আমি আগেই বলে দিচ্ছি ব্র্যান্ডগুলো অনেক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু সামনে কুরবানি চলে আসে, ডিপটাই বেশি দরকার, আমরা এই কারণে শুরু করি ডিপ দিয়ে। ঠিক আছে, আচ্ছা আমার কাছে এখানে আছে একদম প্রথমে দেখাই, আমার প্রথম একদম বাংলাদেশি ব্র্যান্ড মিনিস্টার কোম্পানি, বেশ চমৎকার। হ্যাঁ, 12 বছরের কিন্তু কম্প্রেসর ওয়ারেন্টি, মানে এক যুগ কম্প্রেসর ওয়ারেন্টি সহ আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কাগজ। দেখেন এক যুগ, চিন্তা মুক্ত এক যুগের ওয়ারেন্টি, সাথে 2টা বোতল বক্স পাবেন। 235 লিটারের এই বিসিএম ডোরের ডিপ ফ্রিজটা মার্কেটে দাম আছে হচ্ছে আপনার প্রায় 35,900 টাকা, মানে 36,000। আমি আপনাকে 27,900 টাকায় ফ্রি হোম ডেলিভারি দিব। ও মাই গড, তাই? হ্যাঁ, মাত্র 27,900 টাকায় ফ্রি হোম ডেলিভারি। জি, যেটা রেগুলার প্রাইস আছে হচ্ছে আপনার 36,000 টাকা। দেখেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এরকম ধামাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা ফ্রিজে 8 থেকে 10,000 15,000 পর্যন্ত ইনটেক ফ্রিজে ডিসকাউন্ট পাবে। আর স্টক লটের ক্ষেত্রে তো মানে অফুরন্ত না, মানে অর্ধেকেরও কমে দিব। আচ্ছা, এর পাশে দেখেন এটার পর আরেকটা মডেল, যেটা হচ্ছে গ্লাস সিস্টেম, মিক্সচারের গ্লাস সিস্টেম। আপনার একই সাইজ, একই জিনিস, একই ওয়ারেন্টি, জাস্ট হচ্ছে আপনার দাম পড়বে 30,800 টাকা। 30,800 টাকা পড়বে। কালারটা কিন্তু বেশ সুন্দর, বেশ চমৎকার ইয়েলো কালার। এরপরে ভীষণের আমাদের আরেকটা ডিপ ফ্রিজ, যেটা হচ্ছে আপনার দেখেন বেশ 2টা কালার, একটা হচ্ছে রেড ওয়াইন আর একটা হচ্ছে আপনার ইয়েলো লেমন বলা হয়। 2টা 250 লিটারের ডিপগুলো। আপনার ভিতরে আমি আপনাকে দেখাই, দেখেন আপনার ডাবল গ্লাস সিস্টেম আছে, আপনার বেশ চমৎকার জায়গা, এবং ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে যাবতীয় সবকিছু আছে, ঝুড়ি আছে, আপনি সবকিছু অ্যাভেলেবেল পাবেন। আপনি এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন মাত্র 33,950 টাকায় ফ্রি হোম ডেলিভারি। আমি আগে বলি বাসার নিচতলা পর্যন্ত, কিন্তু ঢাকা সিটিতে বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারিটা ফ্রি পাবেন। আর ঢাকার বাইরে সব জায়গায় যাবে আমাদের কুরিয়ারের মাধ্যমে।
মানে ঢাকার বাইরে যাবে কুরিয়ারের মাধ্যমে, আর ঢাকার মধ্যে আপনার বাসা নিচতলা আমাদের ডেলিভারি ফ্রি, কোনো টাকা লাগবে না, কোনো হিডেন চার্জ নেই, কোনো চার্জ নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র ফ্রিজের দামটা দিবে, ফ্রিজের দামটা দিবে, আর কিছু না। ওকে, হ্যাঁ। এছাড়া হচ্ছে আরেকটা আছে একই জিনিস 300 আপনার 33,900 টাকা 250 লিটারের ফ্রিজ। আচ্ছা, এর পাশে আমি এক সিরিয়ালি দেখাই, এর পাশে হচ্ছে হায়ারের একটা বেশ দেখেন কত বেশ চমৎকার, দারুণ একটা ফ্রিজ, হ্যাঁ বাইরের কোয়ালিটি দেখেন কত চমৎকার। এবার লাইটও আছে নাকি ভাই? হ্যাঁ লাইটও আছে, এখানে চাকা লাগানো হয় না, চাকা আমরা লাগিয়ে দিব। আপনারা দেখেন এটা হচ্ছে আপনার 300 মডেলের একটা ফ্রিজ। এই ফ্রিজটা মার্কেটে আপনার দাম আছে হচ্ছে 47,000 টাকা। আচ্ছা, আমি আপনাকে দিব মাত্র 35,800 টাকায়। ওয়াও, মাত্র 35,000। দেখেন 47 থেকে 35 মানে প্রায় 12,000 টাকা। আপনি আমার আশপাশে অনেক শোরুম আছে, শোরুমে দেখে মডেল অনুযায়ী যাচাই করে সব দেখে শুনে নেবেন। দেখেন এখনো পর্যন্ত ফোম থেকে শুরু কোনো কিছু কিন্তু খোলা হয় না, একদম ইনটেক অবস্থায় আছে, ইনটেক অবস্থায় আছে। ঠিক আছে, দেখেন কতটা চমৎকার। হ্যাঁ, এর আরো কয়েকটা মডেল আছে, আমি আস্তে আস্তে দেখাবো। এই হায়ার আরো মডেল আছে। এখানে হচ্ছে কনকার হচ্ছে আপনার এটা আপনার 200 লিটারের একটা ফ্রিজ। আপনি দেখেন এটা ডাবল গ্লাস সিস্টেম করা আছে, সাথে হচ্ছে একটা ঝুড়ি আছে, সাথে আবার লাইনার আছে জায়গা করার জন্য। এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম, দেখেন আস্তে আস্তে নামবে, মানে ধাপ করে পড়বে না, পড়বে না। আর ডিজিটাল আপনার টেম্পারেচার কন্ট্রোল, এনার্জি সেভিং 71% ইনভার্টারের জন্য, 10 ইয়ার্স কম্প্রেসর রিপ্লেসমেন্ট কিন্তু পাবেন না। আর হচ্ছে 125 থেকে 265 ভোল্টে বাংলাদেশ যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় করতে পারবেন, কিন্তু প্রিমিয়াম ক্লাস কোয়ালিটির একটা। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। কালারটাও দেখেন, গ্রাফিক্স দেখেন, বেশ চমৎকার, 3D একটা প্রিন্ট করা, 3D। আর এই ফ্রিজের সবচেয়ে মজার একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার 3 in 1। হ্যাঁ, আপনি নরমাল হিসেবে ব্যবহার করতে পারবেন, আচ্ছা, চিলার হিসেবে ব্যবহার করতে পারবেন, এবং ডিপ হিসেবে ব্যবহার করতে পারবেন। বাহ, দেখেন মানে এটাকে কিন্তু কনভার্ট করা যায়। হ্যাঁ, এখানে যে কন্ট্রোলার আছে অটো সিস্টেম, টোটালি কিন্তু আপনার ডিজিটাল। এখানে কিন্তু ম্যানুয়াল নাই, অন্যান্য ফ্রিজে যেমন ম্যানুয়াল চাবি ঘোরাইতে হয়, এটা কিন্তু পুরোপুরি ডিজিটাল সিস্টেম। এখানে ডিজিট উঠবে, কত ডিগ্রি আসছে, বাইরে কত ডিগ্রি, ইনার কত ডিগ্রি টেম্পারেচার, আপনি সব কিছু আপনি A to Z আপনি করতে পারবেন। আর অটো একটা সিস্টেম আছে সুপার কুলিং টেকনোলজি, যারা হচ্ছে আপনার এই কুরবানিতে কিংবা অনেক সময় বাজার একদম বেশি করে নিয়ে এসে একবারে মালামাল রাখেন, তাদের জন্য হচ্ছে ওই ফাস্ট কুলিং আছে। ফাস্ট কুলিং এ ক্লিক করবেন, সাথে সাথে দেখবেন খুব অল্প সময়ের ভিতরে আপনার এই প্রোডাক্ট আপনার হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, কুল হয়ে যাবে। ওকে, এর পাশে দেখেন এইটারই আপনার আরেকটা সাইজ, বড় সাইজ 250 লিটার। আমি এটা দামটা বলি না, এটা হচ্ছে আপনার 33,900 টাকায় 200 লিটার, 200 লিটার ডেলিভারি ফ্রি পাবেন। আর হচ্ছে আপনার 250 যারা নিতে চাচ্ছেন তার জন্য 36,900 টাকায়। দেখেন জায়গা কতটুকু, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড, দেখেন 250 লিটার, এটা হচ্ছে 300 লিটারের সমান জায়গা আসলে। হ্যাঁ, আর আরেকটা বলে রাখি, এই দেখেন ওটুক দেখেন আস্তে আস্তে কিন্তু একদম হাইড্রোলিক সিস্টেম আস্তে আস্তে নামবে। এই ফ্রিজ যারা নেবে তাদের জন্য আমাদের আপনার ভিডিও দেখে আসলে একটা গিফট থাকবে। তাই? হ্যাঁ, কি গিফট থাকবে ভাই? গিফট আসলেই দেখতে পারবেন, সারপ্রাইজ গিফট থাকবে। ওকে, ঠিক আছে, আমি বলে দিই একটু, যারা এই ফ্রিজটা নেবে তাদের জন্য সারপ্রাইজ গিফট আছে। জি, কনকা ব্র্যান্ডের যে কোনো মডেল, হাইকিউ ব্র্যান্ডের যে কোনো মডেল নিলে সারপ্রাইজ গিফট থাকবে। সারপ্রাইজ মানে প্রাইস তো থাকবেই, একটা হিউজ ডিসকাউন্ট এবং গিফট থাকবে। যারা বড় ফ্রিজ খোঁজ, দেখেন 2টা গরু ঢোকাই দিতে পারবেন, 2টা গরু। হ্যাঁ, দেখেন যারা অনেক বড় ফ্যামিলি, জায়গা বেশি লাগে, অনেক মালামাল প্রয়োজন রাখার জন্য, তারা অথবা কমার্শিয়ালি যদি ব্যবহার করতে চান কোনো সমস্যা নেই। দেখেন এই বড় ফ্রিজটা 350 লিটারের এই ফ্রিজ, ভীষণ কোম্পানির, 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি সহ আমি দিব মাত্র 39,950 টাকা। 39,950 টাকা। ডেলিভারি অফিশিয়াল ওয়ারেন্টি তো নাকি? প্রত্যেকটা ফ্রিজের অফিশিয়াল ওয়ারেন্টি, প্রত্যেকটা। আমি আপনাকে কনকারটাই দেখাই দেই, দেখেন প্রত্যেকটার কিন্তু গ্যারান্টি কার্ড আছে। দেখেন প্রাইস কমে পাচ্ছেন, অফিশিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, তাহলে আর লাগে কি? আপনি এই যে বিশনেটা দেখাই, এই যে বিশনের আপনার ভিতরে দেওয়া আছে অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছরের। আপনি কোনটা দেখতে চান? আপনার প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রেই দেখেন অফিশিয়াল ওয়ারেন্টি। হাইকো দেখেন এখানে দেখেন অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি। এটা হচ্ছে 221 মডেলের, দেখেন এটাও কিন্তু হাইড্রোলিক সিস্টেম। হ্যাঁ, এটাও চমৎকার, একই জিনিস, কোয়ালিটি, জাপানি টেকনোলজি, কিন্তু জাপানি টেকনোলজি খুবই উন্নত মানের আমাদের এই ডিপ ফ্রিজগুলো পেয়ে যাবেন। আপনি আসেন, আমি এবার কিছু আরো হায়ার ব্র্যান্ডে কিছু স্টক লটে না এগুলো? হ্যাঁ, এগুলো স্টক লটের মধ্যে, এগুলো একদম ইনটেক স্টক লট। সেটা আমি দেখাবো। এই দেখেন এটা হচ্ছে 175 মডেল। আচ্ছা, 175 মডেলের আপনার এই ডিপ ফ্রিজটা দেখেন, কালারটা দেখেন, চমৎকার কালার, একদম লেটেস্ট ডিজাইন। আপনার কোনো কিছু এখনো সেটআপ করা হয় নাই, চাকা টাকা থেকে শুরু করে সব করে দিব আমরা। এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন মাত্র 25,800 টাকায়। মাত্র 25,800 টাকায় চমৎকার 175
মডেলের। এটার কিন্তু রেগুলার প্রাইস মানে শোরুম প্রাইস কত আছে ভাই? এটা শোরুমে এখনো দাম আছে হচ্ছে 34,050। 34,050, সেখানে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন 25,800 টাকা ডেলিভারি সহ। ডেলিভারি সহ দেখেন। আপনার এর পাশে হচ্ছে আপনার 230, আরো একটা বড় সাইজ, যারা 230 নেবেন, কালারটা দেখেন, একটা বেশ চমৎকার একটা কালার। আপনার কাগজপত্র থেকে শুরু করে আপনি কিন্তু সবকিছুই পেয়ে যাবেন। আপনি এই ফ্রিজটাও আপনি ডিসকাউন্টে পাবেন মাত্র 29,800 টাকা। মাত্র 29,230। আচ্ছা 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 ভাই, এই স্টক লটের গুলো যদি একটু আমাকে বুঝান, সেটা হলো যে এই জিনিসগুলো হচ্ছে আপনার শোরুমে এখন পাওয়া যায় কিনা? হ্যাঁ, শোরুম সব अवेलेबल, সব अवेलेबल। একদম লেটেস্ট মডেল তো, এটা হচ্ছে 2023 এর মডেল। এই মডেল যেগুলো দেখা 2023 এর মডেল। আপনি এই দেখেন স্টক লট দেখায়, এই দেখেন ডেন্ট। ও আচ্ছা, এই যে হালকা ডেন্ট, হ্যাঁ, কিন্তু ফ্রিজ কিন্তু ইনটেক একদমই। ও আপনি দেখেন ভিতরে দেখেন একদম ফুললি ইনটেক, মানে ফ্রিজ চাকা টাকাতে কোনো কিছু লাগে না, নতুন ইনটেক, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, শুধুমাত্র একটু হালকা থাকতে পারে এক এক জায়গায়। এটার এখানে হচ্ছে আরেক জায়গায় হবে, কোথাও স্ক্র্যাচ, কোথাও গুতা লাগে, ঘষা লাগে, কিংবা শোরুমে ডিসপ্লে প্রোডাক্ট আমাদের কাছে চলে আসে। আচ্ছা আচ্ছা, শোরুমে ডিসপ্লে করা ছিল, এক বছর ডিসপ্লে রাখছে, এক বছর পরে যখন ডিসপ্লেটা চেঞ্জ হয় তখন আমাদের কাছে চলে আসে। বাহ, এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে পাবেন। এটার ক্ষেত্রে 210 লিটারের যেটা আছে, এটা পাবেন হচ্ছে মাত্র 27,800 টাকায়। দেখেন কত, কিন্তু আপনার নতুন কিনতে গেলে 40 এর উপরে পড়বে। ঠিক, নতুনই পাচ্ছেন, শুধুমাত্র আপনার একটা হালকা একটু ডেন্টের কারণে আপনি দামটা কমে পাচ্ছেন। যদি আমি পরে আসি, এটা হচ্ছে 150 লিটারের, সিলভার কালার আছে, এখানে লেমন ইয়েলো কালার, দেখেন কালারটা দেখেন কত চমৎকার কালার। আরেকটা হচ্ছে হোয়াইট কালার। এই তিনটা কালার আছে, মাত্র পড়বে 24,800 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 800 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকায় 150 লিটারের হায়ার ডিপ ডেলিভারি ফ্রি। এবং সব এগুলো কিন্তু সব বাইরের প্রোডাক্ট, আমাদের কিন্তু লোকাল প্রোডাক্ট না। হায়ার প্রোডাক্ট, স্টক লটের প্রোডাক্ট সাধারণত লোকাল হয় না। স্পট ডেন্ট হলে এগুলো তো দেখেন, একটা যদি আমাদের লোকাল মেডের একটা দরজা ডেন্ট হয়, সে তো দরজা বানাচ্ছে, সে কিন্তু দরজা রিপ্লেস করে প্রোডাক্টটা কখনো রিজেক্ট করবে না। না না না, সেটাই বাইরের ব্র্যান্ডগুলোতে সাধারণত এই স্টক লট গুলো হয়ে থাকে। হ্যাঁ, এর পাশে হচ্ছে আপনি আমাদের কাছে দেখেন ওয়েস্টার্নের পাবেন। ওয়েস্টার্নে দেখেন 180 লিটারের ফ্রিজ কিন্তু নিউ, হালকা স্পট ডেন্ট আছে, এজন্য দাম কম, মানে 25,000, 23,000, 24,000 পেয়ে যাবেন। আপনার 160 লিটারের পাবেন 22,000। এরকম ডেন্ট থাকলে কেউ বুঝবেও না। আমার কাছে এমনও ফ্রিজ আছে, আপনি সারাদিন খুঁজেও একটা ডেন্ট খুঁজে পাবেন না, কিন্তু আমি আপনাকে দেখাই দিব ইনশাআল্লাহ। যেটা আছে দেখাই দিব। তবে এই বছরের প্রোডাক্টগুলো খুবই ভালো আসছে, ফ্রেশ আসছে, খুবই তুলনামূলক আদার্স থেকে ফ্রেশ বেশি আসছে। আপনার এটা 26,800 টাকায় সিলভার কালারে পেয়ে যাবেন, এটাও হায়ারের প্রোডাক্ট। আপনার এটা হচ্ছে আপনার হোয়াইট হায়ারের, দেখেন ওই যেটা বললাম 150 লিটারের, কত চমৎকার হোয়াইট কালার, খুবই চমৎকার একটা ফ্রিজ দেখেন, একদম হোয়াইট কালার। এগুলো পাবেন হচ্ছে আপনার 24,800 টাকা। 24,800। এছাড়া আপনি আরো আমাদের কাছে এখানে কিছু ডিপ আছে। আপনার এই সাইডে কম দামে যারা কমার্শিয়াল ডিপ নিতে চান, তাদের জন্য আছে, এখানে আছে ডিপ, এই সাইডে ডিপ আছে, বিভিন্ন রকমের ডিপ ফ্রিজ আমাদের কাছে ডিপ আছে, কিন্তু অনেক ধরনের, যারা আসলে ফ্রেশ নিতে চান এবং দেখা যায় স্টক দুইটাই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ওকে, তো আমাদের কাছে কিছু ওয়াশিং মেশিন এবার আসছে। হ্যাঁ, দেখেন হায়ার একদম ইনটেক ওয়াশিং মেশিন, 6 কেজি ওয়াশিং মেশিন। আমি মাত্র দিব 19,990 টাকায়, 5 বছরের ওয়ারেন্টি সহ, মোটর গ্যারান্টি টোটালি। চমৎকার, মানে এত কমে আপনি দেখেন ফুললি ইনটেক, আপনি ইনটেক দেখেন একদম ইনটেক, ভিতরে এখন পর্যন্ত কাজ থেকে শুরু করে আপনার সবকিছু কিন্তু হায়ার যত যাবতীয় সবকিছু আপনি अवेलेबल, সব আছে अवेलेबल। দুইটা কি একই সাইজ? একই সাইজ, একই কালার, আমাদের কাছে একাধিক মডেল আছে। আপনি আসলে আমাদের যোগাযোগ করলে আমরা নিতে পারবেন। জি, আচ্ছা। তো হাসান ভাই, এখন আমরা কি দেখাবো? আমরা একদম কম বাজেটে যারা নিতে চাচ্ছে, স্টক লটের নরমাল ফ্রিজ, স্টক লটের মধ্যে নরমাল ফ্রিজ, হ্যাঁ, ডিপ নরমাল দুইটাই থাকবে। আপনি ওয়েস্টার্ন ব্র্যান্ডের দেখেন 172 লিটারের একটা ফ্রিজ, দেখেন একদম ফুললি ফ্রেশ, ইনটেক কন্ডিশন, ছোট ফ্যামিলির জন্য কিন্তু চমৎকার। এই যে এখানে একটা হালকা একটা ডেন্ট, হ্যাঁ, এটার জন্য আমি 19,900 টাকায় 8 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি সহ দিব। এবং এই স্টক লটের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। তাই 7 দিনের বাসায় নেওয়ার পরে নষ্ট হয়ে গেলে 7 দিনের ভিতরে টোটাল প্রোডাক্ট চেঞ্জ, অথবা আপনি টাকা চাইলে টাকা ফেরত দিব। অথচ কেউ নতুন দিলে কিন্তু এরকম হয় না, নতুন দিলে কেউ দিবে না, আমি আপনাকে দিব আপনার সিকিউরিটির জন্য। আচ্ছা, মনে করতে পারে ভাই এগুলা কি নষ্ট জিনিস কিনা, যদি নষ্ট ফ্রিজ হয় প্রথমেই হবে, পরে কিন্তু আর হবে না, প্রথমেই নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এরপরে যদি মডেল আসেন 190 লিটারে, যারা একটু হোয়াইট নিতে চান, দেখেন কালারটা কত চমৎকার, ভিতরে হালকা একটু হলুদ হয়ে গেছে, এটাই হচ্ছে দাম কম। এইটার জন্যই আপনি পাবেন হচ্ছে 21,900 টাকা। 21,900 টাকা। দেখেন, এটা ইউজ করে ফেললে কিন্তু আর কোনো কিছুই নাই, না হলুদ কিছু বিষয় না, কারণ আমরা ইউজ করলে কিন্তু হলুদ হয়। এটা দেখা যায় শোরুমে ডিসপ্লে থাকার কারণে হয়, হাত দিয়ে ধরে রৌদ্র পড়ে, বিভিন্ন কারণে হয়। আপনারা যারা গ্লাসের ভিতরে নিতে চান ওয়েস্টার্ন, দেখেন কত চমৎকার, একদম লেটেস্ট ডিজাইন। এটাও একটু হালকা, একটু হলুদ, এইখানে একটু দেখেন একটু ফেটে গেছিল হয়তো বা কোনো কারণে, আপনার হালকা শোরুমে ডিসপ্লে প্রোডাক্ট, এর জন্য একটু হলুদ টলুদ থাকবে। আচ্ছা, এগুলো আবার বডিতে কোনো ডেন্ট নেই। যেগুলো হচ্ছে হলুদ থাকে এগুলো
বডি ডেন্ট থাকে, শোরুম ডিসপ্লে প্রোডাক্ট বডি ডেন্ট থাকে না। আচ্ছা, আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হচ্ছে 22,900 টাকা। 22,900 টাকা ফ্রি ডেলিভারি ওয়েস্টার্নের। এটা হচ্ছে আপনার 188 লিটার। 188 লিটার। এরপর যারা একটু ওয়াইড এর একটু বড় চাচ্ছেন, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার দেখেন, উপরে ডিপ বেশ বড়, ডিপটা কিন্তু অনেক বড় ডিপ, নিচে হচ্ছে নরমাল। আপনার এই ফ্রিজটা পাবেন 23,900 টাকা, 215 লিটার। 215 লিটার মধ্যে আছে। এরপর যারা গ্রি ব্র্যান্ডের দেখেন ফ্রিজ। ও, গ্রি ব্র্যান্ডের ফ্রিজ। হ্যাঁ, আমি তো গ্রি ব্র্যান্ডের ফ্রিজ মনে কখনো দেখি নাই। এসি দেখছি, এয়ার কুলার আছে, গ্রি আছে, এসি ফ্রিজও আছে, এদের সবই আছে। গ্রি ব্র্যান্ডের এটা ফ্রিজ, বেশ চমৎকার একটা ফ্রিজ। আপনার 600 নম্বর গ্যাস, 225 থেকে 265 ভোল্ট চলবে, 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন। আপনি এবার ইনারটা দেখাই, এটা হচ্ছে ইনার পার্ট, দেখেন। এটা হচ্ছে আপনার ডিপ পার্ট। আচ্ছা, এখন মূলত এটা ডিসকাউন্ট হওয়ার কারণটা কি? এখানে কিন্তু একটা ডয়ার ছিল, এই ডয়ারটা মিসিং। এটা হচ্ছে ডেকোরেশন মিসিং। এখানে একটা পকেট ছিল, পকেটটা মিসিং। এই দুই একটা মিসিং এর কারণে আমাদের চলে আসছে। যাবতীয় ওয়ারেন্টি গ্যারান্টি কাগজপত্র থেকে শুরু করে আপনি সবকিছুই কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এই ফ্রিজটা মার্কেটে 40,000 টাকার উপরে দাম আছে, আমি আপনাকে দিব 25,800 টাকায় 8 বছরের গ্যারান্টি সহ ফ্রি হোম ডেলিভারি। বাহ, দেখেন কত বড় ফ্রিজ। এবং গ্রি ভাই अवेलेबल আছে নাকি একটাই আছে? अवेलेबल আছে, এগুলো আরো এটা ডিজাইন আছে, আরো মডেল আমি আপনাদের পরে ভিডিও আপনারা একটু সামনে দেখতে পাবেন। ওকে, ঠিক আছে। এইখানে দেখেন আরো একটা গোল্ডেন স্টারের দুই কালার। সাধারণত এটা আমাদের লাগানো, এটা ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণে আমরা ফাইবারটা চেঞ্জ করে দিয়েছি। আচ্ছা। হ্যাঁ, আপনার এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 23,800 টাকায়। 23,000, আরো ডিসকাউন্ট দিলাম 1000, 22,800 টাকায়, মাত্র 22,800 টাকায়। এর পাশে দেখেন যারা আরো বড় ফ্রিজ চাচ্ছেন স্টক লোডের ভিতরে, এটা কিন্তু আমাদের চেঞ্জ, এই গ্লাস ছিল, গ্লাসটা ভেঙে গেছে, কিন্তু ভিতরে দেখেন ফুললি ইনটেক ইলেকট্রা কোম্পানির ফ্রিজ, ডয়ার আছে, আপনার সবকিছুই আছে। আপনি এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন মাত্র 25,800 টাকায়, মাত্র 25,000 একটা ফ্রিজ। দেন কত দামি ফ্রিজ, কত কমে পাচ্ছেন। আপনি এটা হায়ারের একটা 215 একটা মডেল, এটা পাবেন 25,800 টাকায়, মাত্র 25,000। হালকা একটু হলুদ, কিন্তু নরমালটা দেখেন পুরোটা ফ্রেশ, একদম ফ্রেশ। হালকা একটু হলুদ, ডিপটা হচ্ছে একটু হলুদ, হ্যাঁ, ডিসকালারের কারণে চলে আসছে 25,800 টাকা, 8 বছর ওয়ারেন্টি সহ। এখানে konka আছে, এটা হচ্ছে আপনার 215 মডেল, আপনার লিটার। উপরে হচ্ছে দেখেন ডিপ, নিচে নরমাল, একদম ইনটেক একটা ফ্রিজ। আপনি মার্কেটে এই ফ্রিজগুলো কিনতে গেলে এখন প্রায় 39,000 টাকার মতো দাম পড়ে যায়, দাম তো অনেক বেড়ে গেছে, কিন্তু আমার এখানে পাবেন মাত্র হচ্ছে 26,800, মাত্র 26,800। তারপর কম্প্রেসর কোম্পানি, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পেয়ে যাবেন। এখানে দেখেন রয়্যালে যার নাম নিপ্পন কোম্পানি, রয়্যাল কোম্পানি, তাদের ফ্রিজ একদম লেটেস্ট মডেল, দেখেন একদম লেটেস্ট মডেল। ডয়ার সিস্টেম আছে। এটা হচ্ছে আপনার উপরে নরমাল, নিচে ডিপ। আচ্ছা। এই ফ্রিজটাও আপনি পেয়ে যাবেন 26,800 টাকায়, 26,000 ওয়ারেন্টি গ্যারান্টি সহ। যারা ওয়েস্টার্নের গ্লাসের মধ্যে দেখেন ডিজাইন, দেখেন কত সুন্দর গ্লাসের মধ্যে ডিজাইন। উপরে হচ্ছে আপনার নরমাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম। হ্যাঁ, এই ফ্রিজগুলো আপনি পেয়ে যাবেন 25,800 টাকায়, মাত্র 25,800 টাকা। এই ফ্রিজগুলো সাইজ কিন্তু এভারেজে হচ্ছে আপনার 12 সেফটি, 13 সেফটি, 16 সেফটি এই সাইজ, এর নিচে কিন্তু নাই, এর নিচে নাই, না এর নিচে তাও কিন্তু দেখা যায় যে একটা ভালো মোটামুটি মিডল ক্লাস ফ্যামিলির জন্য এনাফ। আপনি এবার আসেন, আপনাদের এবার একটা চমক দেখাবো। হ্যাঁ, চমকের বাকি আরো আছে, দেখেন যারা বললাম যে অর্ধেকেরও কম দামে ফ্রিজ দিব, হ্যাঁ আমি আসতেছি। আচ্ছা, এইবার একটা ওয়েস্টার্নের ফ্রিজ দেখাই। এটা দেখেন বেশ চমৎকার সুন্দর একটা ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল, 195 লিটারের ফ্রিজ। আমি এটা দিব হচ্ছে 26,800 টাকা, একদম লেটেস্ট মডেল, গ্লাস টাচ কিন্তু সবই আছে। এর পাশে হচ্ছে গোল্ডেন স্টারের আরেকটা মডেল, উপরে হচ্ছে আপনার নরমাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম, 1 2 3 4টা ডয়ার, বড়, বেশ বড়, কিন্তু একটা 16 সেফটি একটা ফ্রিজ। এই ফ্রিজটা আমি আপনাকে দিব মাত্র 25,800 টাকা। দেখেন কত বড় ফ্রিজ, 25,800 টাকায়, হোম ডেলিভারি সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ, 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 8 বছরের কম্প্রেসর, 3 মাসের পার্টস, 3 মাসের ফ্রি হোম সার্ভিস সবই থাকবে। এর পাশে দেখেন konkaর, আরো দাম কম, কারণ হচ্ছে এটা কিন্তু একটা গ্লাস চেঞ্জ হয়েছে, গ্লাস ভেঙে গেছে, এটা দুইটা গ্লাস চেঞ্জ, হ্যাঁ, এই জন্য আরো দাম কমে গেছে। এত বড় ফ্রিজ দিবে মাত্র, দেখেন আপনার দেখেন 252 লিটারের ফ্রিজ, আপনার ডয়ার কিন্তু খুলে ব্যবহার করতে পারবেন, মানে কেউ চাইলে ডয়ার খুলে এমনিতে ইউজ করতে। হ্যাঁ, একদম টাক সিস্টেম আছে। এই ফ্রিজটা 25,800 টাকা আমি আপনাকে মাত্র 25,800 konka ফ্রিজে। আপনার এটা কিন্তু একটা 16 সেফটি ফ্রিজ। হ্যাঁ, এর পাশে এবার হচ্ছে যে বললাম যে চমক আছে, হ্যাঁ চমক, এই দেখেন স্যামসাং এর ফ্রিজ, স্যামসাং এর ফ্রিজ, হ্যাঁ, মেড ইন কোরিয়া, কিন্তু একদম ইনটেক কোরিয়ান প্রোডাক্ট, আচ্ছা, এটা কোনো চায়না প্রোডাক্ট না, আপনার কোনো বাংলাদেশি, মেড ইন বাংলাদেশি না, একদম কোরিয়ান প্রোডাক্ট। দেখেন আপনার এই প্রোডাক্টগুলো দেখেন বেশ চমৎকার, একদম ফ্রেশ প্রোডাক্ট। আমি একটু খুলে, এটাও কিন্তু স্টক লট নাকি? হ্যাঁ, এটাও স্টক লট, কিন্তু একদম নতুন মতো ফ্রেশ আছে। দেখেন প্রত্যেকটা আপনার ফ্রুটস বক্স, ভেজিটেবল বক্স সব আলাদা আলাদা করা আছে, মেডিসিন বক্স থেকে শুরু করে সব আলাদা আলাদা। আপনার এই ইনটেক, এই ফ্রিজগুলো কিন্তু ফুললি ইনটেক, এগুলো শুধু শোরুম ডিসপ্লে ছিল, এখন আমাদের কাছে চলে আসছে। এই ফ্রিজগুলো আপনি পাবেন হচ্ছে RT29, মাত্র পাবেন 29,700 টাকায়। আপনার 8 বছর কম্প্রেসর ওয়ারেন্টি সহ সবকিছু পেয়ে যাবেন, ফ্রি হোম ডেলিভারি। দেখেন এবার দেখেন এই ফ্রিজগুলো মার্কেটে কিন্তু 58,000 টাকা দাম,
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে দিচ্ছি 29,800 টাকা। আপনি মডেল দেখে অনলাইনে সার্চ দিয়ে দেখে সার্চ দিয়ে প্রয়োজন দেখেন, দেখেন কতটা ডিসকাউন্ট, অর্ধেক দাম। হ্যাঁ, অর্ধেক দাম। 58,000 টাকা আপনি বললেন, 58,000 কত আছে? 58,000 টাকায়। 58,000 টাকায় আপনি দিচ্ছেন মাত্র 29,800 টাকায়, 800 টাকায় ডেলিভারি সহ। বাহ, একদম অর্ধেক দামে। দেখেন আপনি পাশে দেখেন, এটা হচ্ছে RT30 মডেল। হ্যাঁ, আরো বড় 290 লিটারের ফ্রিজ। আচ্ছা, দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে দেখেন সব। আমি কিন্তু বললাম যে পুরাটা ইনটেক। আবার ডোর কুলিং টেকনোলজি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোর কুলিং টেকনোলজি, মানে আপনার ডোরে আলাদাভাবে ঠান্ডা হয়ে যাবে, দ্রুত ঠান্ডা হওয়ার জন্য। এই ফ্রিজটা দিবে মাত্র 32,700 টাকা। এগুলো কিন্তু সব 60,000 টাকার ঘরের ফ্রিজ। মানে ধরেন দাম যা আছে তার ডাবল প্রাইস হচ্ছে। হ্যাঁ, ডাবল প্রাইস মার্কেটে। আপনি দেখেন এখানে দেখেন আরো বড় একটা ফ্রিজ। দেখেন কালার গুলো দেখেন, একদম সিলভার এসএস কালার, আমাকে সহ দেখা যাচ্ছে একদম। হ্যাঁ হ্যাঁ, এবং কোয়ালিটি ভাই, কোরিয়ান জিনিস তো কোয়ালিটি আসলে একটু দেখেন। এগুলো কিন্তু বাংলাদেশে আমার মনে হয় যে পাওয়া যায় না, শোরুমে পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায় এগুলো বাংলাদেশে। এক সময় আমাদের বাংলাদেশ শোরুমই আসছে, আমরা শোরুম ক্লোজ হওয়ার কারণে এটা আমাদের কাছে চলে আসছে। ঠিক, মানে শোরুমের প্রোডাক্টগুলো চেঞ্জ হয়েছে। ঠিক। এই দেখেন ভিতরে দেখেন কতটুকু জায়গা, আপনার চিলার রুম আছে, প্রত্যেকটা ইন্টেরিয়র ডেকোরেশন গুলো দেখেন। ডেকোরেশন দেখলে তো শান্তি, মাথা নষ্ট। হ্যাঁ, এখনকার ফ্রিজে এই ডেকোরেশন গুলো কিন্তু হয় না। আপনার এত বড় ফ্রিজ, এই ফ্রিজটা কিন্তু আপনার হচ্ছে 350 লিটারের। আচ্ছা আচ্ছা, 350 লিটারের একটা স্যামসাং ফ্রিজ আমি দিব 37,600 টাকায় মাত্র। আমার পিছনে দেখেন একটা বড় জাহাজ দাঁড়ায় আছে। বাহ রে বাহ, দেখেন দেখেন অবস্থা। এইটা দেখেন, ভেতরটা কিন্তু দেখেন কি ইউনিক। মানে অ্যাজ ইউজুয়াল নরমাল ফ্রিজের তুলনায়, মানে আমরা অন্য ব্র্যান্ডের অথবা স্যামসাং এর যদি অন্য কোনো ফ্রিজ দেখি, এরকম ডেকোরেশন না, এতটা হাইলি ডেকোরেটেড থাকে না। সেটাই। এইগুলো মেড ইন কোরিয়া, একদম পিছনে সহ কম্প্রেসর সহ সব জায়গায় লেখা আছে কোরিয়া। আচ্ছা, আপনি এটা হচ্ছে আপনার 380 লিটার একটা ফ্রিজ, আমি আপনাকে দেব 38,700 টাকা। মার্কেট কিন্তু 70,000 টাকা দাম। দেখেন 70,000 টাকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র 38,800 টাকা। এবার দেখেন পাচ্ছেন কিনা। এই সাইডে দেখেন একদম, এইবার চলে আসলাম আরো লেটেস্ট, আরো ইউনিক। আপনার হচ্ছে ডিজিটাল ইনভার্টার সহ একদম দেখেন, আপনার 110 থেকে 300 ভোল্ট পর্যন্ত চলবে। এইবার দেখেন ইনার, দেখেন ইনারটা দেখেন। ও, এইবার দেখেন ইনারটা দেখেন। বাহ, ডোরের ডেকোরেশন দেখেন, ডোরের ডিজাইন গুলো দেখলেই বুঝবেন কি অস্থির, একদম লেটেস্ট মডেলের ফ্রিজ। আমি আপনাকে এই ফ্রিজ গুলো একদম কমে দিব, মাত্র 38,700 টাকায়। মাত্র 38,700 টাকা। এগুলো কিন্তু 290 লিটার, কত কোয়ালিটিফুল। এগুলো এই যে স্পট, কিন্তু এই যে হালকা স্পট আছে এখানে। হ্যাঁ, স্পট আছে হালকা। আর এটা দেখেন, এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, আপনার যে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। এইখানে দেখেন ডেন্ট। আচ্ছা, হালকা ডেন্ট আছে। আপনি আসলে আমি প্রত্যেকটা দেখাই দেব। দেখেন এটা ডেকোরেশন দেখেন, দেখেন কি সুন্দর। বাহ, চমৎকার। আসলে ভাই একটা ভালো জিনিস দেখলেই বোঝা যায়। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার সবগুলো কিন্তু কোরিয়ান প্রোডাক্ট। আপনি এই ফ্রিজটা পাবেন মাত্র 35,700 টাকা, মাত্র 270 লিটার। ওকে ওকে ওকে, সুন্দর। কালারটা কিন্তু জোস। দেখেন কালার, এইগুলোর কালেকশন অহরহ আছে, অনেক আছে, আরো মডেল আছে, আরো ডিজাইন আছে। আমি আপনাকে আরো মডেল, আরো ডিজাইন দেখাইতে পারবো। আপনি যদি আমাদের এই রুমে আসেন, এই সাইড দিয়ে যদি আসেন, এখানে আমাদের খালি ফ্রিজেরই শপ, শুধু ফ্রিজ, খালি ফ্রিজ। এই দেখেন গ্রির আরেকটা। আচ্ছা, দেখেন এটা এই যে গ্রিন যেটা বলছিলেন যে অনেক আছে, এই যে দেখেন আরেকটা, এই যে এটা কিন্তু ডয়ার না, একটা ডয়ার নাই, এই যে নিচে ডয়ার নাই। হ্যাঁ, এই যে এখানে একটা পকেট আছে, এই যে মিসিং, একটা কম মিসিং, কিন্তু মালে কিন্তু কোথাও কোনো ডেন্ট নাই, স্পট নাই, কোথা ঘষা নাই। আপনি পাবেন মাত্র 25,800 টাকায়। এই ফ্রিজগুলো কিন্তু সব 42,000-43,000 টাকা দাম। যারা হচ্ছে কমার্শিয়াল নিতে যাচ্ছেন দোকানের জন্য, এটা হচ্ছে ডিসপেন্সার টাইপের, এটা হচ্ছে শোকেস ফ্রিজ বলবে, এভারেজ কুলার বলা হয়। আপনার হচ্ছে 255 লিটারের ফ্রিজ, মার্কেটে কিন্তু এগুলো 50,000 টাকার উপরে। আমি দেব মাত্র হচ্ছে 37,600 টাকায়, সব ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এখানে দেখেন ওয়াটার ডিসপেন্সার সহ একটা, এই যে দেখেন একদম স্যামসাং এর না, এটা কি? হ্যাঁ, ইলেকট্রা, স্যামসাং ইলেকট্রা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস। দেখেন এটা হচ্ছে আপনার ওয়াটার ডিসপেন্সার আছে, একদম খোলা হয় না একদম। দেখেন দেখেন একদম 350 লিটার ফ্রিজ, 350 লিটার। হ্যাঁ, আপনার 60,000 টাকার উপরে দাম, আমি দিব মাত্র 41,700 টাকা। বাহ, সবকিছু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। কমে দেখেন গ্রিড দেখেন আরো বড় ফ্রিজ, কত বড়, আরো বড়। ও রে, দেখেন, এবং দেখতেও কিন্তু সেই ভাই অনেক চওড়া, ভিতরে অনেক জায়গা, 110 কেজি ডিপ রাখতে পারবেন। একটা বড় ফ্যামিলি কিন্তু 51 আপনার যাবতীয় ওয়ারেন্টি গ্যারান্টি কাগজ থেকে শুরু করে সবকিছু আপনি পেয়ে যাবেন আপনার এই ফ্রিজটা। এটা হচ্ছে 450 লিটারের একটা ফ্রিজ। আচ্ছা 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 আচ্ছা, বিশাল ফ্রিজ। এগুলো কিন্তু এখন 80,000 টাকার উপরে, মাত্র 50,000, আপনার 56,000 টাকা দিব। 56,000 টাকা। এই পাশে হচ্ছে ওয়েস্টার্নের ফ্রিজ আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত আসলে দেখেন এগুলো খুব 3D ডিজাইন, কত সুন্দর। আপনার ওয়াইড এবং জায়গা কিন্তু অনেক বেশি। আমি যদি আপনাকে একটু দেখাই, দেখেন জায়গা বেশি, দেখেন কতটুকু জায়গা। এগুলো কিন্তু মার্কেটে সব 50,000 টাকার কাছাকাছি, 48,000
40,000, 49,000, এগুলো হচ্ছে আপনার 44,000, এটা হচ্ছে 49,000, এটা 48,000 ফ্রিজ। এই ফ্রিজগুলো পাবেন আপনার 32,900 টাকায়, আপনার 32,000 টাকা, 30,000 টাকায় পাবেন, এবং 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি এডিশন সবকিছু কিন্তু পেয়ে যাবেন মার্কেট থেকে। মানে প্রত্যেকটা কম ফ্রিজে আপনার বললাম ইনটেক ফ্রিজের ক্ষেত্রে 15-16,000 টাকা কম পাচ্ছেন, কিন্তু আরো কিছু ক্ষেত্রে আরো বেশি পাবেন। এখানে যারা হচ্ছে konka নিতে চাচ্ছেন, একদম ইনটেক ফ্রিজ, এগুলো কিন্তু ইনটেক, এটা স্টক লট না, এটা হচ্ছে নিউ ইনটেক। হ্যাঁ, এগুলো ইনটেক, এগুলো সব ইনটেক, এগুলো সব ইনটেক। হ্যাঁ, আমরা ইনটেকে চলে আসছি। এই অ্যাক্টিভেটেড কার্বন আছে কিন্তু এটা, হ্যাঁ, সবকিছু আছে। এটা হচ্ছে ডয়ার, আমি এই ডয়ারের উপরে কিন্তু দাঁড়াইছিলাম, বেশ একটা ভিডিও দাঁড়ায় দেখাইছিলাম। তাই নাকি? আমি যদি এতটাই স্ট্রং, আপনি যদি এটা ভাঙতে পারেন তাহলে আমি আপনাকে ফ্রিজটা ফ্রি দিব। ওপেন চ্যালেঞ্জ রইল। আপনি এসে দাঁড়ায় ভাঙতে কিভাবে ভাই? হাতুড়ি দিয়ে নাকি? না, দাঁড়ায় ভাঙতে হবে। ও দাঁড়ায় ভাঙতে হবে, পা দিয়ে বাড়ায় ভাঙা যাবে না। আপনি দাঁড়াবেন, দাঁড়ায় যদি ভাঙতে পারেন তাহলে আমি আপনাকে ফ্রিজটা ফ্রি দিব। ওয়েট নিতে পারবে, এক কথায় ওয়েট নিতে পারবে। আগে ডয়ার ভাঙার কিন্তু দিন শেষ। হ্যাঁ, আপনার এই 18 সেফটি ফ্রিজ মাত্র 42,600 টাকা, 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। বাহ, সেই। যারা দেখেন ওয়াইড নিতে চাচ্ছেন, ওয়াইড ফ্রিজ বড় চাচ্ছেন, দেখেন কালারগুলো দেখেন, উপরে বিশাল বড়, অনেক জায়গা আসলে। দেখেন এটা 350 লিটারের ফ্রিজ। দেখেন আপনার ইনটেক এই ফ্রিজগুলো আমি 42,900 টাকায় দিই, মার্কেটে কিন্তু আপনার 50,000 টাকার কাছাকাছি। দেখেন যারা নিউ ফ্রিজ, কিন্তু নিউ ফ্রিজ, আপনি যারা হচ্ছে সাইড বাই সাইড খুঁজছেন, দেখেন ডাবল ডোর, এক পাশে হচ্ছে পুরোটাই ডিপ, এক পাশে পুরোটা নরমাল। আমার কাছে এগুলো বেশ কিছু কালেকশন আছে, আমি এখন এগুলো বিক্রি করতেছি। এই ফ্রিজগুলো দিব 94,900 টাকা, মার্কেটে 1,67,000 টাকা দাম, 700 লিটার। 700 লিটার এবং টাচ সিস্টেম, 1,47,000 টাকা দাম, আপনি দিচ্ছেন অর্ধেক দামে কাছাকাছি চলে আসছে। আপনার এখানে হচ্ছে এটা 42,900 টাকা, ওটা আরেকটা কালার। যারা হচ্ছে একদম হোয়াইট কালারের মধ্যে অনেক স্পেস 71% এনার্জি সেভিং, 10 ইয়ার্স কম্প্রেসর রিপ্লেসমেন্ট পাবেন। আপনি এই ফ্রিজগুলো 42,900 টাকায় পাবেন। এগুলোর রেঞ্জ হচ্ছে 40 থেকে 42-45,000 টাকায় পেয়ে যাবেন, মার্কেট থেকে কিন্তু 8-10,000 টাকা কমে। যারা হচ্ছে একদম লেটেস্ট দেখেন, দেখেন কতগুলো মডেল আছে, কালারগুলো সবগুলো একটাই মডেল, কিন্তু কালারগুলো দেখেন 3-4টা কালার আছে। আমাদের 215 মডেল, এই মডেলটা 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি সহ সবকিছু পেয়ে যাবেন 28,600 টাকায় ডেলিভারি সহ। দেখেন ভিতরে কন্ডিশন দেখেন, ডেলিভারি চার্জ কিন্তু একটাতেও দেওয়া লাগবে না, কোনটাই দেওয়া লাগবে না। ঠিক আছে, কোনটাতে দেওয়া লাগবে না। কালারগুলো দেখেন, একদম সুন্দর কালার দেখেন, কত সুন্দর 3D ডিজাইন করা, রেড কালারের মধ্যে। ভেতরটা দেখাচ্ছি, হ্যাঁ এটা আরেকটা কালার, 3টা কালার আছে, খুব দারুণ। ভেতরটা সেম, সবগুলো সেম, শুধুমাত্র বাইরের পার্টটা ডিজাইন চেঞ্জ। তো প্রাইস হচ্ছে 28,800 টাকা, যেটাই নেক। এটা হচ্ছে আপনার 215 লিটার। ওকে, আপনি আমাদের কাছে যদি আসেন, এখানে আপনার ওরিয়নের আছে, ওরিয়ন আছে। আমি এক সাইড থেকে আমি আবারই দেখাবো। এখানে যে এই সাইডটা যেহেতু আসছে, এই সাইডটা আমি শেষ করে নেই। এটা হচ্ছে হাইকোর ফ্রিজ, যারা হচ্ছে একটু লম্বা বড় ফ্রিজ চাচ্ছেন, দেখেন একটু বড়, একটু উপরে ডিপ, নিচে নরমাল। অনেক স্পেস, কিন্তু মার্কেটে কিন্তু 40,000 টাকার উপরে, 40,000 টাকার ফ্রিজ দিচ্ছে 30,900 টাকা। ওকে, দেখেন আপনার, দেখেন কালারগুলো দেখেন, ওয়াও, অনেক পার্পল কালার, রেড কালার, খুবই পপুলার ব্র্যান্ড। হ্যাঁ, খুবই হেভি ব্র্যান্ড, মানে এগুলো বলা হয় শক্ত। আপনি পাঁচতলা থেকে ফালাই দিয়ে লাইন দিলেও ফ্রিজ ঠান্ডা হবে, ফ্রিজ ভেঙে গেলেও ফ্রিজ ঠান্ডা হবে, মানে এটা একটা কথা আছে। এই ফ্রিজগুলো এতটা হেভি। এখানে হাইকোর দেখেন আপনার ডিজিটাল ডিসপ্লে, বাহ, এই যে এখান থেকে কিন্তু কন্ট্রোল করা যায়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, ওকে, ডিপ পার্ট নরমাল বড় বড়। এগুলো হচ্ছে বললাম আমি যে ফ্রিজগুলো আগে দেখাইছি, এগুলো হচ্ছে 315 থেকে শুরু করে 350 লিটারের বিভিন্ন সাইজের ফ্রিজগুলো পাবেন। এগুলো 39,000 টাকা থেকে শুরু করে আমার কাছে এগুলো হচ্ছে 40,900 টাকা পর্যন্ত আছে। 39 থেকে 44,000 টাকা, 40,000 টাকার ভিতরে। এগুলো 350, এগুলো 350। আমি ইন্ডিভিজুয়াল সব তো খুলে দেখানো যাচ্ছে না, তাও দেখেন, এই দেখেন অনেক বড় একদম ড্রয়ার আছে, ডিপ। এটা দেখেন কত বড় নরমাল। এগুলো কিন্তু 22 সেফটি ফ্রিজ, এগুলো 350 লিটার অনেক ফ্রিজ। দেখেন এগুলো কিন্তু আমি আগেই বললাম যে 40 থেকে শুরু করে 39,000 টাকা থেকে শুরু করে 40-45,000 টাকার ভিতরে আপনি ফ্রিজগুলো পেয়ে যাবেন। এগুলো মার্কেটে দাম আছে, মার্কেটে ধরেন আপনার 48,000 টাকা থেকে 57-58,000 টাকা দাম, বড় থেকে ছোট থেকে বড়। কিন্তু আপনি এখানে 8-10,000 টাকা করে প্রত্যেকটা কম পাবেন, কমে পাচ্ছেন। হ্যাঁ, আপনি যারা ট্রান্সটেক, আপনার হচ্ছে ফিলিপস ট্রান্সটেকের নাম শুনছেন, তাদের 3টা সাইজ আছে। ট্রান্সটেক কিন্তু খুবই পপুলার এবং খুবই হেভি ব্র্যান্ড, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। উপরে ডিপ, আপনার নিচে আপনার নরমাল। হ্যাঁ, আপনার যারা হচ্ছে এটা কিন্তু 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। ওকে, আপনার হচ্ছে 5 স্টার এনার্জি রেটিং করা। আপনি বড় ফ্রিজটা পাবেন 38,600 টাকায়। আচ্ছা, এটা মার্কেটে কিন্তু আপনার 48,000 টাকা দাম। আপনার এর থেকে যে একটা ছোট সাইজটা যেটা 16 সেফটি, এটা পাবেন 36,600 টাকায়। আপনি প্রত্যেকটা ফ্রিজ 10,000 টাকা করে কম পাবেন মার্কেট থেকে। আপনি আশপাশের দোকান থেকে যাচাই করে নিয়ে আসবেন। দেখেন আপনার হচ্ছে এটা ছোটটা 34,600 টাকায়। আমার 3টা সাইজ আছে, 14 সেফটি, 16 সেফটি, 18 সেফটি, 3টা সাইজ আছে। আচ্ছা, এই সাইডে আপনার যারা ওরিয়নের বললাম, দেখেন কালারগুলো দেখেন, ওরিয়নের, হ্যাঁ, খুব সুন্দর কালারগুলো, কিন্তু সুন্দর। দেখেন উপরে হচ্ছে নরমাল,
নিচে হচ্ছে ডিপ এবং ড্রয়ার আছে। হ্যাঁ ড্রয়ার, এগুলো 3D কালার, আসলে ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে আরেকটা সাইজ, আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। আপনার এই ফ্রিজগুলো রেঞ্জ হচ্ছে 30,000 টাকা, 32,000 টাকা, বিভিন্ন রেটের হবে। আপনার এই ফ্রিজগুলো কিন্তু 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আপনি দেখেন 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, ওয়ারেন্টি না, সরাসরি গ্যারান্টি এবং 6 মান্থ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট। একমাত্র ওরিয়নে ব্র্যান্ড নিউ প্রোডাক্টের ক্ষেত্রে আপনার 6 মাসের ভিতরে যদি নষ্ট হয়ে যায় বড় ধরনের ফুল চেঞ্জ, বাহ সেই নো রিপেয়ার, ডাইরেক্ট চেঞ্জ হয়ে যাবে। এক্সট্রা এগুলো হচ্ছে র‍্যাঙ্কস ইনপুট করে। আচ্ছা, র‍্যাঙ্কস ইনপুট করে না? দেখেন 20 কেজি 20 কেজি 20 কেজি 20 কেজি, তাহলে 4 20 কত 80 কেজি 80 কেজি একটা ফ্রিজে আপনার মাংস রাখতে পারেন। ঠিক উপর থেকে ওটা হচ্ছে যাদের বড় ডিপ দরকার, নরমাল ছোট তাদের জন্য এত বড় একটা ফ্রিজ 14 সেফটি ফ্রিজ দিব 28,950 টাকা, 12 বছরের কম্প্রেসার। আসলে অসম্ভব ব্যাপার, কিন্তু আমি আপনাকে দিচ্ছি তো। ঠিক, হ্যাঁ, মার্কেট যাচাই করবেন আমার এখানে 10,000 15,000 কম পাচ্ছেন কিনা, একদম ব্র্যান্ড নিউ কিন্তু কোনো স্পট নেট নাই। এর পাশে আরো বড় সাইজ আছে। আচ্ছা, যারা ড্রয়ার নিতে যাচ্ছেন, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, 18 সেফটি একটা ফ্রিজ আমি দিব 31,900 টাকা, এক্সট্রা কোম্পানি, 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আচ্ছা, এখানে তোশিন আছে, তোশিবার প্রোডাক্ট, এটাও র‍্যাঙ্কসের প্রোডাক্ট। আপনার একটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নরমাল, ওকে, একই ডিজাইনের ভিতরে। আবারই দেখেন এটা হচ্ছে নিচে ড্রয়ার, উপরে নরমাল, 31,900 32,900 টাকা, দুইটা রেট আছে 18 সেফটির ভিতরে। আপনার ওরিয়নের ভিতরে যারা বড় চাচ্ছেন, দেখেন কত বড় ফ্রিজ, দেখেন আসলে অনেক বড় ফ্রিজ। এবং এইটা নিলে আমি আগে সব জায়গায় বলি যে এটা নেওয়ার পর আলাদা করে ডিপ নেওয়ার প্রয়োজন পড়ে না। দেখেন কত বড় ডিপ, একদম 60% ডিপ 40% নরমাল। আপনি পাবেন হচ্ছে 35,800 টাকায় ফ্রি হোম ডেলিভারি। বাংলাদেশে এই রেটে এত বড় ফ্রিজ কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিতে পারবো। আপনি আসেন, দেখেন, চয়েস করেন। আমার এখানে দেখেন ওরিয়নের 270 লিটারের ফ্রিজ আছে 33,850 টাকা। দেখেন কালারগুলো, দেখেন অস্থির কালার। কিন্তু দেখছেন এখানে কালার, বাসায় থাকলে মানে আমারও একটা ফ্যামিলির ধরেন যদি বাসায় এটা থাকে, চেহারাটাই চেঞ্জ হয়, বাসার চেঞ্জ। আপনি দেখেন ডিপ, দেখেন খালি চেহারা না, আমি ভিতরে চেহারা দেখাইলাম। হ্যাঁ আসলেই, বাইরেটা দেখতে যাবেন, ভিতরটা দেখতে দেবেন আসলে। এবং 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। আপনি বলেন যে ওয়ারেন্টি গ্যারান্টি কি অবস্থা, এই দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে, প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ড থাকবে। অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড ছাড়া আমাদের কাছে কোনো প্রোডাক্ট কিনবেন না। আমাদের কোনো প্রোডাক্ট যদি কেউ ডুপ্লিকেট বলতে পারে, আমি আপনি যে শাস্তি দিবেন ওটাই মাথায় পেতে নেব। আমার এখানে কোনো স্টক লট হোক আর যেটাই হোক, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে যেটাই বলবো ওটাই, আপনি আমার সব ফ্রিজ নিয়ে যান, তাও দিয়ে দিব। বাহ, দেখেন কি চ্যালেঞ্জ। আপনার হচ্ছে ওরিয়নের ফ্রিজ আছে আরেকটা সাইজ, দেখেন এই সাইডে যারা হচ্ছে মাঝারি সাইজ করছেন তাদের মাত্র 31,800 টাকায় 246 লিটারের ফ্রিজ। আপনাদের তো বাংলাদেশে তো লোকাল বিভিন্ন ব্র্যান্ড আছে, আপনি এটা যাচাই করেন, আমারটা যাচাই করেন, দেখেন দামে কোনটা পান। দামে শুধু কম হলে হবে না, কোয়ালিটি হইতে হবে। দামে কম, কোয়ালিটি ভালো, প্রোডাক্ট বুঝে শুনে নেবেন, আমাদের কাছ থেকে নেবেন। আশা করি আপনি আমার কাছ থেকে নিতে হবে। আমার হচ্ছে এখানে দেখেন অ্যারাবিক ফ্রন্ট আছে, কিছু অ্যারাবিক ফ্রন্ট, আলহামদুলিল্লাহ আছে, সুবহানাল্লাহ আছে, দেখেন বেশ চমৎকার লেখা আছে। হ্যাঁ, এই ফ্রিজগুলো আপনার 32,000 31,000 33,000। আপনি আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, আপনি দেখলে বুঝতে পারবেন। আমি আমাদের হচ্ছে যে কোম্পানি যে প্রাইস লিস্ট ধরাই দিব, কয় টাকা কম দেখতে পাচ্ছেন, দেখে নেবেন, না দেখে প্রোডাক্ট নেবেন না। আচ্ছা, আমি তো স্টক লটের হচ্ছে আপনাকে আমি দেখাইছিলাম, স্যামসাং দেখাইছিলাম। এবার এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ দেখাই। হ্যাঁ, ব্র্যান্ড নিউ ফ্রিজে দেখেন 47,000 টাকার ফ্রিজ দিব 38,900 টাকা। কেমনে সম্ভব ভাই? দেখেন এটা তো পাওয়া যায় না, ড্রয়ার সিস্টেম। হ্যাঁ, এবং ম্যাক্সিমাম এই ফ্রিজগুলো কিন্তু আসলে সব শোরুমেই থাকে, আপনি আশেপাশে যে কোনো শোরুমে ঘুরে দেখবেন, আপনার ডিজিটাল সিস্টেম এবং হচ্ছে দেখেন 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। ঠিক, 20 বছরের একদম লেটেস্ট প্রোডাক্ট আছে। হ্যাঁ, কোম্পানি থেকে যে এটাই আমি আপনাকে দিব 38,900 টাকায় ফ্রি, তো আবার ফ্রি ডেলিভারি। দেখেন ফ্রি ডেলিভারি, মানে এই এত কমে দেওয়ার পর আবার ফ্রি ডেলিভারি। আমার কাছে আরো আছে, আমার কাছে হচ্ছে ওয়ারপুল, আমেরিকান নাম্বার 1 ব্র্যান্ড। দেখেন ওয়ারপুলের কালেকশনগুলো দেখেন, এরা হচ্ছে বেসিক কালার, কোনো ফুল টোল নাই, সিলভার কালার, ব্ল্যাক কালার, ক্রিস্টাল ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার গ্যালাক্সি ব্ল্যাক বলা হয়। এখানে একটা মাত্র ফুল আছে। এই ফ্রিজগুলো এটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ। এই দেখেন, আমি ফ্রিজগুলো একটু খুলে দেখাই। দেখেন উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ, এত বড় একটা ফ্রিজ 257 লিটারের ফ্রিজ দিব 38,900 টাকা, 38,900 টাকা, এবং হচ্ছে 12 বছরের ওয়ারেন্টি সহ ফ্রি হোম ডেলিভারি। এবং এই ফ্রিজটা দেখেন, এটা দিব মাত্র 34,900 টাকা, 236 লিটার। দেখেন দারুন। হ্যাঁ, আপনি ওয়ারপুল কিন্তু খুবই পপুলার ব্র্যান্ড। হ্যাঁ, খুবই নামকরা ব্র্যান্ড, খুবই কোয়ালিটি ভালো, শুধু পপুলার না, কোয়ালিটি ভালো। হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি। আচ্ছা, যারা ছোট খুঁজতেছেন, আমি আগে বলি নাকি, এইগুলো 3-4টা সাইজ আছে, এইগুলো 34 থেকে শুরু করে 40,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। আপনি মার্কেট থেকে কিন্তু প্রত্যেকটা ফ্রিজে কম পাবেন, এবং আপনি ওয়ারেন্টি গ্যারান্টি যাবতীয় সবকিছু অফিসিয়াল দিব। আমাদের এখানে আনঅফিসিয়াল কোনো কিছু নাই, অফিসিয়াল হইলেই নিবেন, না হলে নিবেন না। আচ্ছা, ছোট প্রোডাক্ট যারা নিচ্ছেন, ওরিয়ন দেখেন একদম বাচ্চা প্রোডাক্ট আছে, বাচ্চা বলা যাবে না কিন্তু, 162 লিটার, জায়গা অনেক। হ্যাঁ, জায়গা অনেক। দেখেন এইবার, দেখেন অনেক জায়গা।
দেখা যায় অনেকে একটু স্পেস থাকে ছোট, মানে দেখা যায় যে আমার একটু স্পেস কম, আমি এইভাবে নিতে চাই, কিন্তু জায়গা বেশি, গভীরতা বেশি, গভীরতা বেশি। আপনার এই ফ্রিজটা মাত্র 23,950, মাত্র 23,950। দেখেন কত কমে, এত 182 লিটার সবচেয়ে কমে না আপনার? মার্কেটেও কোথাও পাবে না, শুধু আমার এখানে না, মার্কেটও চ্যালেঞ্জ দিব। কোন কোম্পানি 162 লিটারের ফ্রিজ 23,900 টাকায় ডেলিভারি সহ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ। আর যারা আরেকটু ছোট খুঁজতেছেন, যারা ড্রয়ার সিস্টেম ছোটর ভিতরে, আমি তো বড় দেখাইছিলাম ড্রয়ার, এবারে ছোটর ভিতরে, ছোটর মধ্যে, হ্যাঁ 193 লিটার, ওকে, এই ফ্রিজটা পাবেন হচ্ছে 27,900 টাকায়, মাত্র 27,900। হ্যাঁ, এর পাশে হচ্ছে তোশিবার, দেখেন কালারগুলো দেখেন, এটাও কিন্তু অনেক জায়গায় ভিতরে, দেখেন ভিতরে জায়গা দেখেন, দেখেন অনেক আসলে চওড়া, কিন্তু চওড়া অনেক, গভীরতা বেশি, এক হাত পরে ঢুকে যাবে। ঠিক, আপনার মাত্র 26,900 টাকায় 188 লিটার হচ্ছে মিনি ভলিউম। এটাও আরেকটা কালার, এটা দুইটা কালার আছে, আরো যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ হয় আপনি দেখে শুনে নিতে পারবেন। ওকে, দেখেন আজকে আমরা আপনাদেরকে অনেক অনেক ফ্রিজ দেখাই দিলাম, একদম প্রাইস পানির দাম। আমি আসলে পানির দাম বলেও ভুল হবে, এটা আসলে অনেক কমে, হ্যাঁ, যারা নিতে পারবে। ঈদের আগে যারা নেবেন, ভাই ডেলিভারি ফ্রিটা কি আসলে 4 রাত পর্যন্ত থাকবে? ডেলিভারি ফ্রি হচ্ছে সব সময় থাকবে ইনশাআল্লাহ। আপনার ভিডিওর যে কাস্টমার যারা আসবেন তাদের জন্য ডেলিভারিটা ফ্রি দিব। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন, আমাদের কুরিয়ারের নিয়ম হচ্ছে 5,000 টাকা অ্যাডভান্স করবেন। আপনি যদি 35,000 টাকার ফ্রিজ চয়েস করেন, 5,000 টাকা আমাদের এখানে অ্যাডভান্স করবেন, বাকি 30,000 টাকার ফ্রিজ পাওয়ার পরে দিবেন। আচ্ছা আচ্ছা, মানে কোরিয়ার কন্ডিশনে যাবে, কন্ডিশনে চলে যাবে, কন্ডিশনে চলে যাবে। ওকে, দারুন। যারা ফ্রিজ নিতে চান, একদম ফ্রিজের জন্যই কিন্তু স্পেশাল দোকান, আমার পুরো শোরুমটাই ফ্রিজ, হ্যাঁ, শুধু ফ্রিজ আর ফ্রিজ, হ্যাঁ, আরএইচ এন্টারপ্রাইজ, আরএইচ এন্টারপ্রাইজ। আপনারা সরাসরি আসতে পারেন। এটা হচ্ছে অ্যাড্রেসটা আমরা একটু বলে দিই শেষে। অ্যাড্রেসটা হচ্ছে 1/1 রিং রোড, শাম্পা মার্কেট, শ্যামলী থেকে একদম কাছে। আপনি যদি মহৎপুর দিয়ে আসেন, শিয়া মসজিদ এবং শ্যামলী ঠিক মাঝামাঝি অবস্থা, শাম্পা মার্কেট বলে হবে, রিং রোড শাম্পা মার্কেটের পাশেই। আমাদের উপরে হচ্ছে অটোবি শোরুম, আমাদের পাশে হচ্ছে বাটা শোরুম, আর মাঝামাঝি অবস্থানে। ওকে, কেউ যদি চিন্তা না পারেন, সেক্ষেত্রে অ্যাড্রেস দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে কথা বলে চলে আসবেন। আর ঢাকার বাইরে যারা নিতে চান, তারা কুরিয়ার কন্ডিশনে তো নিতেই পারছেন, এবং গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, হোম ডেলিভারি সবকিছু সারা বাংলাদেশে বলাই আছে। ইয়েস, তো আশা করি আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি। আপনি নিজে কিনেন বা না কিনেন, আরেকজনকে কেনার ব্যবস্থা করে দেবেন, শেয়ার করে দেবেন, আমাদের সাথে থাকবেন। আজকে আমরা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ। আসসালামু আলাইকুম।